পিসি কুলার ফ্যান। তো পিসি কুলার ফ্যান একটি মেন ইম্পর্টেন্ট একটি জিনিস, যেটা আপনাদের পিসিকে এবং মানে পিসির যে প্রসেসরটি রয়েছে প্রসেসরকে কুলার রাখবে এবং ঠান্ডা রাখবে। তো সেটি যদি একটি উন্নত মানের না হয় তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। যেমন মনে করেন আপনাদের কম্পিউটারটি অনেক স্লোলি কাজ করতে পারে এবং 1 ঘন্টা পরে পরে বন্ধ হয়ে যেতে পারে। তো আজকে আমরা এটি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসছি। তো এটি একটি কুলার ফ্যান, হাইটেক কুলার ফ্যান। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের স্লিপ রয়েছে, যার দাম একটু বেশি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুলার ফ্যানটি একটু হাইটেক দেখতে। তো আপনারা ইচ্ছা করলে এরকম একটি কুলার ফ্যান ইউজ করতে পারেন। তো কুলার ফ্যানটির সাথে দেওয়া রয়েছে কুলার ফ্যান এবং কুলার ফ্যানের নিচে একটি যেটা দিয়ে লাগানোর জন্য, এবং সাথে একটি গাম দেওয়া রয়েছে যেটার মাধ্যমে আমরা এখানে সেট আপ করবো। তো আজকে আমরা আমাদের ভিডিওতে দেখবো যে কীভাবে সেট আপ করতে হয়। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এগুলোকে আমরা সাইডে রেখে দেই। এবার আমরা যেটা করব, আমাদের পিসি বা কম্পিউটারটিকে আমাদের এখানে নিয়ে আসবো। আমরা এখানে নিয়ে আসলাম আমার পিসিটিকে। তো এখানে আমার ক্যামেরাম্যান আমাকে একটু সাহায্য করতেছে। তো ক্যামেরাটা একটু অ্যাডজাস্ট করার জন্য একটু লাড়াচাড়া করতেছে। তো আমরা প্রথমে পিসিটাকে খুলে নিই। নাটগুলো যত্ন সহকারে সাইডে রেখে দিই। তো আমার ভিডিওতে পুরোপুরি দেখতে পাবেন কিভাবে আমরা পুরাতন এসি ফ্যানটি খুলে নতুন এসি ফ্যানটি সেখানে ইনস্টল করে দেব। আমরা প্রথমেই আমাদের কভারটিকে খুলে নিই। তো এই কভারের মধ্যে আমার আগে থেকে একটি এসি ফ্যান লাগানো রয়েছে, যেটা আমার কম্পিউটারকে ঠান্ডা করার জন্য। এটা একটি হাইটেক এসি ফ্যান। তো এছাড়া যেগুলো রয়েছে ওগুলো একটু নর্মাল, এগুলো কম্পিউটারের সাথেই দিয়েছিল। তো এটা একটু হাইটেক, এটা আমি কিনেছিলাম কিছুদিন আগে, আর এটা এখন কিনে নিয়ে আসলাম। এই জন্য এটা আনবক্সিং করছি এবং কিভাবে লাগাবেন সেটা সহকারে দেখা দিচ্ছি। তো আমরা এটাকে খুলে সাইডে রেখে দিই, এটা আমাদের এখন কোনো প্রয়োজন নাই। এখানে আমি আপনাদের দেখার স্বার্থে সমস্যা যাতে না হয়, আমার ক্যামেরাম্যান আমার ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসলো। তো নিয়ে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মাদারবোর্ডটি রয়েছে, মাদারবোর্ডটিকে সম্পূর্ণ খুলে ফেলতে হবে। তো আমরা এখান থেকে আগে আমাদের মাদারবোর্ডটিকে খোলার আগে আমরা এখানে যা কানেকশনটি রয়েছে কানেকশনগুলো আনলক করে নিই। তো প্রথমে আমি আমার পাওয়ার সাপ্লাইয়ের কানেকশনগুলোকে আনলক করে নিচ্ছি। এখানে রয়েছে ডিভিডি প্লেয়ারের, হার্ড ডিস্কের এবং পাওয়ারের যেগুলো কেবলগুলো রয়েছে, কেবলগুলোকে আনলক করতে হবে। তো আমি প্রথমে ভাবতেছিলাম যেগুলোকে আনলক ছাড়াই খুলবো, তারপর আমার ফ্রেন্ড বলতেছে যে একবারে খুলেই দেখান, তাহলে খুব সুবিধা হবে বুঝতে। তো আমি এটাকে খুলছি। ফ্রেন্ডস, আমরা এখানে প্রায় খুলে ফেলেছি আমাদের মাদারবোর্ডটি। তো মাদারবোর্ডের সকল কানেকশনগুলো আমি একটু টুকে স্পিডে চালিয়ে দেখালাম যাতে আপনাদের একটু সময় কম লাগে। তো আমাদের এখানে মাদারবোর্ডটি একবারেই হাতের কাছে চলে আসছে খুলে। তো আমি যে পাওয়ারের যে কানেকশনটি রয়েছে সেটি খুললাম না, সেটি খুললে একটু প্রবলেম হতে পারে।
আর সব কানেকশন খুলে দিয়েছি, কিন্তু এগুলো রয়েছে। তো যাই হোক, আমাদের পুরনো এসি ফ্যানটির কানেকশনটি খুলে দিই এবং এটিকে খোলার চেষ্টা করি। এটিকে আপনাদের কীভাবে খুলতে হবে, এই যে সাইডে যে এটি রয়েছে এটিকে অন্যদিকে ঘুরাতে হবে। চারটি এই আপনাদের সুন্দর করে খুলে নিতে হবে, না হলে আমাদের প্রসেসরের মধ্যে একটু প্রবলেম হতে পারে। তো আমরা এখানে আমাদের পুরনো স্পেনটিকে অলরেডি খোলা শেষ। তো এটার মধ্যে কিছু ময়লা, একটু বালিকণা আটকে রয়েছে, তো আমরা সেটাকে একটু পরিষ্কার করে নেব। তার জন্য আপনাদের একটি ব্রাশের প্রয়োজন পড়বে। তো ব্রাশ দিয়ে আপনাদের প্রসেসরটিকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে এবং আগের যে গামটি রয়েছে সেই গামগুলো ফেলে দিতে। আমরা এখানে এটিকে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম। তো সুন্দরভাবে পরিষ্কার না করে নিলে আমাদের পিসিটি একটু ডিস্টার্ব দিতে পারে। তো আমরা এখানে এটা পরিষ্কার করা শেষ। এবার আমরা যেটা করব, আমাদের যে কুলার ফ্যানটি রয়েছে সেটা এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো। এটা রয়েছে আমাদের পুরনো কুলার ফ্যান, এটা একবারে তেমন একটা ভালো সার্ভিস দেয়নি আমাকে। তো এটা মাদারবোর্ডের সাথে ফ্রি ছিল। আর এখন দেখতে পাচ্ছেন এটা অনেক হাইটেক, দেখতেই দেখা যাচ্ছে কত একটা মোটা এবং হাইটেক। তো এটা কুলার ফ্যানটিও অনেক হাই। তো এটা ভার্সন হচ্ছে চাইনিজ ভার্সন এটি। তো যাই হোক, আমরা এটাকে ইনস্টল করব। এখানে প্রথমে আপনাদের কি করতে হবে, গামটি যে রয়েছে সেই গামটিকে আমাদের এখানে দিতে হবে। তো সামান্য পরিমাণ দিবেন। তো আমরা এটাকে কেচি দিয়ে কেটে নেই। তো আমরা এখানে এটাকে কেচি দিয়ে কেটে নিলাম। কেটে নেবার সামান্য পরিমাণ দিতে হবে, বেশি দিলে প্রসেসরের সাইডে চলে যেতে পারে। তো অনেকে বাড়িয়ে দেয় জিনিসটাকে, তো বাড়িয়ে দিলে প্রসেসরের সাইডে পড়ে যাবে এবং সাইডে গেলে প্রসেসরের প্রবলেম হতে পারে। তো আমি এটাকে হালকা করে দিয়ে দিই, এত বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আমি মাপ অনুযায়ী হালকা করে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে গামটি দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কতটুকু গাম দিয়েছি, হালকা পরিমাণে, শুধু মধ্যম না। তো আমি ভাবলাম যে আমি এসি ফ্যানের মধ্যে একটু দিয়ে দিই, তো ভাবলাম না, এত দেওয়ার প্রয়োজন নেই, তো সাইডে পড়ে যাবে। তো হালকা করে দিয়ে দিলাম। তো আমাদের যে নিচে যে ইয়াটি রয়েছে সেটি নিচে দিয়ে সুন্দরভাবে নিচে দিয়ে এবং উপরে রেখে মাদারবোর্ডটি খুব সফটভাবে রেখে তারপর এটিকে সমান্তরালভাবে এখানে বসাতে হবে। তো খেয়াল রাখবেন বেশি টাইট যাতে করা না হয়, বেশি টাইট দিলে আমাদের প্রসেসরের মধ্যে চাপ পড়তে পারে। তো আমি মিনিমাম হালকা করে দিয়ে দিচ্ছি। তো আপনারা নিজেই বুঝতে পারবেন যে কতটা দিলে ঠিক হবে। তো আমি বলবো যে বেশি টাইট দেওয়ার প্রয়োজন নেই, হালকা পরিমাণ দিলেই চলবে, যা কোনো যাতে পড়ে না যায়, শুধু আটকে থাকে। আমি এখানে আমার নিজের মাপ মতো সুন্দরভাবে দিয়ে দিই। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু অলরেডি এটা লাগানো শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে জিনিসটাকে, এবং জিনিসটা একটু হাইটেকও বটে দেখা যাচ্ছে। তো আমি বলতে চাই যে এই কুলার ফ্যানটি আমার কাছ থেকে 800 টাকা নেওয়া হয়েছে, 800। তো আমি এটি কিনেছি গাজীপুর থেকে, রহমান শোরুম। তো ওইখান থেকে আপনার ইচ্ছে করলে কিনতে পারেন, অথবা আপনাদের পার্শ্ববর্তী যে কোনো দোকান থেকে কিনতে পারেন। তো আমি এটাকে একটু টেনে দেখি এটা খুলে যায় কিনা, না ঠিকঠাক আছে। তো এটা এখানে লেগে গেছে, তো আমরা এখানে আমাদের মাদারবোর্ডের সাথে কানেকশনটি দিয়ে দিই। আমাদের এখানে মাদারবোর্ডের সাথে কানেকশন দেওয়া শেষ। তো এবার আমরা আমাদের মাদারবোর্ডটি জায়গা মতো আবার আগের মতো সেট আপ করে দেবো।
তাহলে ফ্রেন্ডস আমাদের মাদারবোর্ডের কানেকশনগুলো দিয়ে দিই। মাদারবোর্ড লাগানো অলরেডি শেষ, তো আমাদের পাওয়ার সাপ্লাই কানেকশনটি দিয়ে দিই। এখানে আমাদের পাওয়ার সাপ্লাই কানেকশনটি দিয়ে দিচ্ছি আমরা এখানে থেকে। এখানে মাদারবোর্ডের পাওয়ার সাপ্লাই এবং তারপরে আমরা এখানে হার্ড ডিস্কের তারটি এবং ডিভিডি প্লেয়ারের কানেকশনটি দিয়ে দিচ্ছি। তারপর আমাদের মেন পাওয়ারের কানেকশনটি দিয়ে দিই। তো আর যত কানেকশন রয়েছে সবগুলো আমরা এখানে সেট আপ করে দিচ্ছি। তাহলে ফ্রেন্ডস আমাদের কাজটি অলরেডি কমপ্লিটেড। আমাদের এখানে আমাদের এসি ফ্যানটি অলরেডি ওপেন হয়ে গেছে এবং কোনো সমস্যা দিচ্ছে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এসি ফ্যানটি অনেক স্পিডে ঘুরতেছে। তো আমরা এখানে আমাদের কম্পিউটারটি ফুল সেট আপ করে দিই। আমাদের যে আরেকটি এসি ফ্যান রয়েছে সেটি কানেকশন এখানে দিয়ে দিই। তো সেটি কানেকশন দেওয়ার সাথে সাথে সেটিও অলরেডি চলা শুরু করে দিয়েছে। তো চলা শুরু করে দিয়েছে, আমাদের কাজ কমপ্লিট। তো আমরা এখানে আমাদের কেচিংটি লাগিয়ে দিই। তো আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব ফর নেক্সট ভিডিও। আজকের মতো টাটা, সি ইউ।